বক্সের সাথে আমরা অন্য আর কি পাচ্ছি একটু বলে দেখান। কেস পাচ্ছি, আমরা কভার পাচ্ছি, আচ্ছা প্রয়োজনীয় কাগজপত্র, তারপরে এখানে অরিজিনাল অ্যাডাপ্টার পাচ্ছি, কেবল সিম ইজেক্টর। আচ্ছা ঠিক আছে, এখানে এই যে ফোনটা নিয়ে নিছে এই ভাই। তো ফোন কেমন হয়েছে ভাই? অনেক সুন্দর, ডিজাইনটাও তো অনেক সুন্দর, কালারটা দেখতেছি মাশাআল্লাহ একেবারে। ও আচ্ছা, ভাইয়ের চয়েস আর ফোন সেই। পিছনের ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই ভালো। এটা আমরা কি ফোনটা নিচ্ছি? এটা আমি দিচ্ছি vivoY17s। এটার কালারটা ডায়মন্ড অরেঞ্জ কালার। আচ্ছা 6128 ভেরিয়েন্ট। এটার প্রাইসটা নিচ্ছি অফিসিয়াল 15,999 টাকা। আচ্ছা ঠিক আছে, আপু একটু ওপেন করুন। এটার কালারটা সুন্দর আছে। আচ্ছা ওপেন করছেন না? আচ্ছা একটু দাঁড়ান। তো আপনারা আমার হাতে যে কালারটি দেখতে পাচ্ছেন, এটি খুবই স্পেশাল এডিশন একটি কালার। এই কালারটার নাম হচ্ছে গোল্ডেন অরেঞ্জ। তো আপনারা এই কালারটা নিতে পারেন, এই কালারটা অনেক সুন্দর একটি কালার। তো ফোনটা দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ, কিন্তু ডিজাইনটা কিন্তু খুবই ভালো একটি ডিজাইন। ঠিক আছে, আর বক্সের সাথে আমরা অন্য আর কি পাচ্ছি একটু বলে দেখান। এটার সাথে কেস পাচ্ছি, আমরা কভার পাচ্ছি, আচ্ছা প্রয়োজনীয় কাগজপত্র, তারপরে এখানে অরিজিনাল অ্যাডাপ্টার পাচ্ছি, কেবল সিম ইজেক্টর। আচ্ছা ঠিক আছে, এটা চার্জার কত ওয়াট? 15 ওয়াটের চার্জার। আচ্ছা আচ্ছা ঠিক আছে। চার্জে দিলে আপনার ফোনটা ওভারহিট বা ব্লাস্ট হওয়া বা গরম হওয়ার যে টেন্ডেন্সিগুলো থাকে ওগুলোতে না হয়। আচ্ছা ঠিক আছে। অবশ্যই কাগজগুলো রেখে দেবেন ভাইয়া, কারণ এগুলো অফিসিয়াল ফোনের কাগজ। নামটা কি হবে আপনার? তো এই সেটটাতে দেখতে পাচ্ছেন ভিভো আরও অফিসিয়াল অনেক মডেল রয়েছে। তো এটা হলো Y36। তো এই ফোনটা আপনারা দেখেন, এই ফোনটার প্রাইস আপনার দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন। 24,999 টাকায় 128 জিবি পেয়ে যাবেন। পিছনের ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই ভালো। এই ফোনটাও কিন্তু মোটামুটি অনেকটাই ভালো, যাদের রেঞ্জ একটু বেশি ওরা নিতে পারেন এই ফোনটা। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আরেকটি মডেল, এই মডেলটা হচ্ছে ভিভো V30। তো এই ফোনটাও কিন্তু খুবই ফ্ল্যাগশিপ একটা ডিজাইন। আপনারা দেখেন, ব্যাক সাইডটা দেখাচ্ছি, খুবই গর্জিয়াস ডিজাইন, আপনারা দেখতেই পাচ্ছেন। কার্ভ ডিসপ্লের মধ্যে কিন্তু খুবই ভালো ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, তো খুবই কিন্তু ভালো। তো এদিকে দেখতে পাচ্ছেন আরেকটি ডিজাইন রয়েছে V29e 5G। এই ফোনটি 5G, এটা ডিজাইনটাও দেখেন। আসলে ভিভো ফোনের পিছনের যে ডিজাইনগুলো রয়েছে খুবই অসাধারণ ডিজাইন। তো ফোনটার ক্যামেরাটা একটু আমরা দেখে নিই, ক্যামেরাটা দেখেন। এটার ব্যাক ক্যামেরাটা কিন্তু খুবই অসাধারণ, একদম ক্লিয়ার একটি ক্যামেরা। তো আমরা অন্য আরেকটি মডেল দেখি। তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটি মডেল রয়েছে Y17s। এই ফোনটা দেখেন, এটাও কিন্তু আপনার খুবই পিছনের ডিজাইনটা দেখেন। এটা দুইটা ভেরিয়েন্টে আপনারা পেয়ে যাবেন, 4 জিবি আর 6 জিবি। তো আপনারা এটা 4 জিবি 14,900-তে পেয়ে যাচ্ছেন, আর 6 জিবি 15,900-তে পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা মডেল দেখেন Y27s। এই ফোনটা দেখতে পাচ্ছেন আপনারা, পিছনের ডিজাইনটা দেখে নিই। এটা খুবই সুন্দর একটা পার্পল কালারের মধ্যে। তো এই ফোনটা আপনারা এখানে পেয়ে যাচ্ছেন 22,999 টাকায়। এই ফোনটার মডেল হচ্ছে Y02T। তো এই ফোনটা আপনার সিম্পলের মধ্যে যাদের বাজেট একটু কম রয়েছে তারা নিতে পারেন। 11,499 টাকায় আপনারা এটা পেয়ে যাচ্ছেন ফোনটা।
তো এখানে দেখতে পাচ্ছেন স্পেশাল এডিশন, এটা আপনার B30। তো আপনাদেরকে দেখাচ্ছি আরও এই সাইডে আরও কিছু নতুন মডেল রয়েছে। Y22s, এই ফোনটাও দেখেন, খুবই ভালো কিন্তু পিছনের ডিজাইনটা দেখেন। এই ফোনটির প্রাইস রয়েছে 19,999 টাকা। তো এখানে দেখেন আরেকটি মডেল Y27s। এই ফোনটার ডিজাইনও কিন্তু আপনার পিছনে খুবই গ্রিনের মধ্যে রয়েছে, এটাও কিন্তু খুবই আপনার ভালো একটি ডিজাইন করা হয়েছে। ফোনটিও কিন্তু মোটামুটি অনেকটা স্ট্রং রয়েছে। আর আপনারা এটা পেয়ে যাবেন 22,999 টাকায়, এই ফোনটির প্রাইস রয়েছে। আপনারা আরেকটি মডেল দেখতে পাচ্ছেন, এই মডেলটি হচ্ছে Y17s। এটার মধ্যে আপনারা অন্য অন্য আরও কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার রয়েছে, গোল্ডেন অরেঞ্জ কালারটাও রয়েছে। আপনারা এখানে তিনটা কালার পেয়ে যাবেন এই ফোনটির। 15,999 টাকায় আপনারা 6/128 GB পেয়ে যাচ্ছেন। এটা যমুনা ফিউচার পার্ক লেভেল 4। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা ভিভো অফিসিয়াল একটি শোরুম। এখানে আপনারা আসলে অন্য অন্য আরও অনেক গ্যাজেট পেয়ে যাবেন। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, এটা আপনার যমুনা ফিউচার পার্ক লেভেল 4-এ আপনারা মোবাইল শপ পেয়ে যাবেন এখানে। এখানে এই যে ফোনটা নিয়ে নিছে এই ভাই, তো ফোন কেমন হয়েছে ভাই? অনেক সুন্দর। আপনি কি ফোনটা কিনে খুশি? হ্যাঁ, 100%। আচ্ছা, ফোনের ডিজাইনটাও তো অনেক সুন্দর, কালারটা দেখতেছি মাশাআল্লাহ একেবারে। হবে না ভাই। ও আচ্ছা, ভাইয়ের চয়েস আর ফোন সেই অরেঞ্জ কালার। এই ফোনটা কিনে আমি খুব খুশি। আচ্ছা দাঁড়াও, ক্যামেরাটা দেখি ফোনের। আচ্ছা পিক তুলো, তোমরা সবাই মিলে একটা পিক তুলো, যেহেতু ফোন কিনছো পিক তুলো। আচ্ছা আচ্ছা, নিশাদ কই? নিশাদ। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন আপনাদের পছন্দের মডেলটি। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।